আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো টয়োটা সুপারস্টার এলডি। টয়োটা সুপারস্টার এলডি। যারা মূলত বিশেষ করে কম বাজেটের ভিতরে গাড়ি চাচ্ছেন, ভাড়ায় খাটাতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে এই গাড়িটা কী অবস্থায় আছে, কত টাকা দাম, কোথা থেকে দেখতে পারবেন, সব কিছু বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। গাড়িটা আমি একটু ভালো করে দেখাই দিই, তারপরে কিন্তু গাড়ির দাম এবং কাগজপত্র বিষয়টা জানাই দিব। আচ্ছা ভাই, সামনে আসেন। গাড়ির ডেন পেন্টে কি কোনো কাজ আছে? না ভাই, গাড়ি আপাতত এখন বর্তমানে ডেন পেন্টের কোনো কাজ নেই। গাড়ি ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশন আছে, তো বডি খুব সুন্দর আছে। আচ্ছা ঠিক আছে, গাড়িটা একটু আমি ভালো করে দেখাই দিই। এটি হচ্ছে ডান পাশ থেকে যদি গাড়িটা সম্পূর্ণ দেখেন, দেখতে পাচ্ছেন এই অবস্থা আছে। আমি সম্পূর্ণ গাড়িটা ঘোরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। যারা নিবেন আসবেন, এসে দেখে শুনে ভিডিওর সাথে মিলায় তারপরে কিন্তু নেবেন। এবং গাড়িটার নাম্বার করা আছে ঢাকা মেট্রো গ 13 সিরিয়ালের গাড়ি। আমি একটু পরে গাড়ি কাগজপত্র বিষয়টা জানাই দিব। গাড়িটা যদি একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই অবস্থা আছে। এবং যদি বাম পাশ থেকে একটু দেখাই দিই, এটি কিন্তু বাম পাশের সাইড। বর্তমানে ডেন পেন্টের কোনো কাজ নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটু গাড়িটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি এবং যদি সামনে থেকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন এই অবস্থা আছে। যা আছে মোটামুটি তো ভালো কন্ডিশন আছে। হ্যাঁ, খুব ভালো কন্ডিশন আছে। এবার চলে আসি গাড়ির টায়ার কন্ডিশনে। এটি কিন্তু গাড়ির সামনে টায়ার কন্ডিশন, দেখতে পাচ্ছেন এই অবস্থা আছে, চালানোর মতো আছে। এবং যদি ডান পাশের পিছে টায়ার কন্ডিশনটা দেখাই দিই, এটি কিন্তু ডান পাশের পিছে টায়ার কন্ডিশন একটু ময়লা লেগে আছে, তারপরে বিটগুলো মোটামুটি কিন্তু ভালো কন্ডিশন আছে। এবং যদি বাম পাশ থেকে গাড়ির টায়ার কন্ডিশনগুলো একটু দেখাই দিই, এটি কিন্তু বাম পাশের পিছের টায়ার কন্ডিশন। এটা স্পেয়ার চাকা, ভালোটাকে উঠানো আছে, ভালোটা ভিতরে আছে। আচ্ছা ঠিক আছে। এবং যদি গাড়ির বাম পাশের সামনে টায়ার কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মোটামুটি আছে, চালানোর মতো আছে। তো এবার চলে আসি আমরা গাড়ির ভিতর সাইড। ভিতর থেকে ভাই একটু দেখান। এবং যদি আমি গাড়ির ভিতর থেকে একটু দেখাই দিই, এইগুলা কিন্তু গাড়ির সিট কন্ডিশন দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো আছে। আচ্ছা, আমি যদি গাড়ির খুঁটিগুলো একটু দেখাই দিই, ভাই মাইটার আছে নাকি? না, অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই। তারপরেও আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা নেবেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরেই কিন্তু নেবেন। এবং যদি আমি ওই পাশ থেকে দেখাই দিই, বাম পাশ থেকে যদি একটু দেখাই, আচ্ছা এই পাশ থেকে একটু দেখান ভাই। আমি যদি বাম পাশ থেকে একটু দেখাই, আচ্ছা মিউজিক প্লেয়ার কি আছে? মিউজিক প্লেয়ার আছে, কাজ করে তো, কাজ করে। এবং যদি এই পাশের এই খুঁটিগুলো দেখাই, এগুলো অনেকটা দেখলে বুঝতে পারেন মাইটার আছে কিনা। একেবারে ফ্রেশ আছে, কোনো ফ্রেশ কন্ডিশন আছে তো। আচ্ছা, পিছনের হচ্ছে সিট কভারগুলো খোলা আছে, পরিষ্কার দেওয়া হয়েছে। আচ্ছা, পরিষ্কার করে লাগানো যাবে। যদি কেউ নেয় আপনি সবকিছু কমপ্লিট করে দেবেন। এখন সিট কভার আছে ভাই, খোলা আছে, মানে খোলা আছে, পরিষ্কার করার উদ্দেশ্যে দিবেন। আচ্ছা, এটা কয় সিটের গাড়ি ভাই? এটা 9 সিটের গাড়ি। আচ্ছা, সবগুলাই তো মানে সিট কভার খোলা আছে, পরিষ্কার করতে দেওয়া হয়েছে। এবং যদি এই পাশের এই খুঁটিগুলো দেখাই দিই, দেখতে পাচ্ছেন এই অবস্থা আছে। ভাই এতক্ষণ যে গাড়িটা দেখালেন, একটু কাগজপত্রের বিষয়টা ক্লিয়ার করেন। কাগজপত্র এটা হচ্ছে 2012 পর্যন্ত কাগজ আপডেট আছে। তারপর থেকে ফেল আছে। এটা হ্যাঁ, এটা নিজে যে ভাই যে জেলায় ইউজ করবে সেই জেলায় মাসিক করে নিয়ে সে সুন্দরভাবে চালাতে পারবে। আচ্ছা আচ্ছা, কোনো প্রবলেম হবে না। আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা ভাই? এটা দাম চাচ্ছি 1,90,000 টাকা। যান, আরো 20,000 টাকা কমাই দেবো। দাম চাচ্ছেন 1,90,000 টাকা। যদি কোনো ভাই নাই, আরো 20,000 টাকা কমাই দেবো। যদি দামাদামি না করে, একদম 1,70,000 টাকা কম দেবো। এবং তার সম্মানে তার আসা যাওয়া খরচ যেটা, সেটা বাদ দিয়ে দেবো। আচ্ছা, ভিডিও দেখে যদি দূর থেকে আসে, খাওয়া দাওয়া থাকা, হ্যাঁ জি, মানে সম্মান দেওয়ার চেষ্টা করবেন। জি। আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলুন। আমাদের এখানে আসার ঠিকানা চুয়াডাঙ্গা ঝিনেদা রোড, যুব উন্নয়ন অফিসের সামনে 3তলা বিল্ডিং এর নিচে, বিসমিল্লাহ মোটর চুয়াডাঙ্গা। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাড়ি সম্বন্ধে ডিটেলস জানতে পারবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।